রান্না করে খাবো। কই মা, ঘরে আছো কি? হ্যাঁ আছি। কি এনেছিস? বাজার থেকে কাতলা মাছ আর কুমড়ো নিয়ে এসেছি। একটু ভালো করে রান্না করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে রান্না করবো। আমাকে থালাটা দাও, আমি কাটাকুটি করছি। আজকের মাছটা অনেক বড়, তাজা তাজা মাছ। আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে আসি। ভালো করে ধুয়ে নিয়ে রান্না ঠিক আছে, করবো আমি সাথে। যাচ্ছি, ধুয়ে নিয়ে আসছি। ভালো করে ধুয়ে। অনেক কালো করছে, এখন মনে হয় বৃষ্টি আসবে। অনেক কালো করেছে, এখন বৃষ্টি আসতে পারে না। ওই রে, রান্নাটা শেষ করতে তো হবে। তো আমি বাটাবাটি করে নিচ্ছি। আদা রসুন কালো সর্ষে একসঙ্গে বেটে নেবো। কড়াইটা বসিয়ে নেব। আমার বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো।
হলুদ গুঁড়ি, নুন, তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা রসুন সর্ষে বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন, মাছগুলা দিয়ে দেবো। কিরে আছে রান্নার কি কেমন হয়েছে? আজকে রান্নাটা সর্ষে কাতলা কুমড়োর সাথে খুব ভালো হয়েছে, হ্যাঁ আমার খুব ভালো লাগে। খুব টেস্টি।